নমস্কার বন্ধুরা, এই আমার গাড়ি ধুলো পড়ে আছে প্রচণ্ড পরিমাণে। যাচ্ছি সার্ভিস করাতে। চলো বন্ধুরা, এখন যাব আমি গাড়ি সার্ভিস করাতে। আমার সাথে টিভিএস সার্ভিস সেন্টারে চলো বন্ধুরা। আমি সার্ভিস সেন্টারে চলে এসেছি, টিভিএস সার্ভিস সেন্টার। এটা হলো টিভিএস সার্ভিস সেন্টার, এটা তার এন্ট্রি। আমার গাড়ি ভিতরে দেওয়া আছে। এই নতুন একটা বই করলে 1050 টাকা এখন চলছে, 1250 টাকা নর্মাল, কিন্তু এখন ডিসকাউন্ট করে অফার দিয়ে 1050, 1 বছর সার্ভিস ফ্রি। মাত্র 1050 টাকায় 1 বছর সার্ভিস ফ্রি। এগুলো হচ্ছে র্যাম্প, এর উপরে গাড়ি তোলা হয়, তুলে গাড়িগুলোকে সার্ভিস করানো হয়। এগুলো বন্ধু আমার গাড়ি ওয়াশ করা হচ্ছে জল দিয়ে। এরপরে ওখান থেকে নামিয়ে এনে এই র্যাম্পে তোলা হবে। গাড়ি র্যাম্পে উঠে গেছে। খুব যত্ন সহকারে এখানে সার্ভিস করানো হয়। যারা যারা টিভিএসের গাড়ি ইউজ করেন তারা সবাই আসবেন এবং এখান থেকে সার্ভিস করাবেন। চেনের ভিতরে ঢুকে থাকা নোংরাগুলো পরিষ্কার করা হচ্ছে এখন। সত্যি বন্ধুরা, এখানে খুব যত্ন সহকারে সার্ভিস করা হয়। আপনারা যারা সার্ভিস করাতে চান বা চাইছো, তারা গোবিন্দপুর যে টিভিএস সার্ভিস সেন্টার আছে সেখানে এসে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর মধ্যে নাম্বারও দিয়ে দেব। যে কোনো সার্ভিস সেন্টারে আপনাকে এইভাবে পরিষ্কার করে দেবে না। দেখুন, এটাকে চেন লুপ বলে, সেটা এখানে দেওয়া হচ্ছে। যা নোংরা আছে কেটে বেরিয়ে যাবে। এই চেন পরিষ্কার করা ব্রাশ। সার্ভিস সেন্টারে যে এত সুন্দর কাজ হতে পারে, এটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারতেন না। এটা চেন লুপ মারা হচ্ছে, চেনটা যাতে ঠিকঠাক থাকে। এটাকে কি বলে দাদা? এটা হচ্ছে গিরিস। চেনের মধ্যে দিলে জং ধরবে না। কিছুক্ষণ আগে কি অবস্থা ছিল আর এখন কত সুন্দর হয়ে গেল। ব্রেক খোলা হচ্ছে, পিছনে ব্রেক শুটা চেক করতে হবে। বন্ধুরা, ব্রেকটা চেঞ্জ করতে হবে, দাদা বলল। পিছনের চাকাটা খোলা হচ্ছে।
চাকাটা এবার আস্তে আস্তে নামানো হবে তুলে। এবার গ্রিস করে দেওয়া হচ্ছে। চাকাটাকে এবার লাগিয়ে দেওয়া হচ্ছে। এই হলো ব্রেক শুটা নষ্ট হয়ে গেছে। এগুলো বন্ধুরা টিভিএস এর অরিজিনাল ব্রেক শু। এগুলো হচ্ছে ড্রাম ব্রেক। পুরোনোটা ফেলে দেওয়া হলো, এটা হলো পুরোনোটা। প্যাকেটটা কাটা হলো। ওয়াও, একদম নিউ অরিজিনাল ব্রেক শু। ব্রেক শু ফিটিংস হলো। হ্যাঁ, ব্রেক শুটা লাগানো হয়ে গেল। এবার চেনটা টাইট দেওয়া হচ্ছে। চেন টাইট হয়ে গেল। এবার সামনের চাকাটা খোলা হচ্ছে এবার গ্রিস করার জন্য। এগুলো ঠিক আছে তো, অসুবিধা নেই। যা করো তোমরাই করো। বন্ধুরা মোবিলটা চেঞ্জ হচ্ছে, দেখে নাও। এটা পুরনো মোবিল। এটাকে কি বলে যেটা খুলছো? মোবিল ফিল্টারকে খোলা হচ্ছে। এটা হচ্ছে মোবিল ফিল্টার। কথা হলো মোবিল ফিল্টার দিয়ে ওটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা মোবিলের কাঁটা। মোবিল ঢালার জন্য এই কাঁপা সিস্টেম। হলো মোবিল চলে এসছে, সিনথেটিক মোবিল, টিভিএস এর পাওয়ার সিনথেটিক মোবিল। মোবিল ঢালা কমপ্লিট হয়ে গেল। আস্তে আস্তে র্যাম থেকে নামছে। এয়ার ফিল্টারটা ঠিক করছে এবার। বন্ধুরা
বন্ধুরা এটা হচ্ছে এয়ার ফিল্টার, দেখতে হবে এয়ার ফিল্টারের ভিতরটা কী অবস্থায় আছে। এখান থেকে তেল বার করা হবে, খুলেছি। তেল পড়ছে, গাড়ি পুরো ফিটিংস। এবার দাদা টেস্ট ড্রাইভের জন্য যাবে। গাড়ি পুরো কমপ্লিট। দাদা এবার টেস্ট ড্রাইভে যাচ্ছি। দাদা আসছে, টেস্ট ড্রাইভ করতে গেছিল। সার্ভিস দাদা আসছে। ঠিক আছে, আর কোনো প্রবলেম নেই তো? এবার আমরা বিল কাউন্টারে যাব, বিল করব। এবার এখানে আমার বিল হবে। কত হলো দাদা তাহলে? দাদা বিলিং কাউন্টারে বিল করছে। এটা হচ্ছে বিল অ্যান্ড ক্যাশ কাউন্টার। দাদা বিল করছে। বন্ধুরা পেমেন্ট করে দিলাম এই কিউআর পেতে। এবার বিলটা নেব, চাবি নেব, গো টু হোম। এই বিলটা নিলাম। দাদা এবার চাবিটা আমাকে হ্যান্ড ওভার করবে। থ্যাংক ইউ, ধন্যবাদ। ওয়েলকাম, আবার আসবে, অবশ্যই আসবো, চালাবে। যদি অবশ্যই। কোনো প্রবলেম হয় আমাদের ওই হেল্পলাইন নাম্বারে ফোন করবে। অবশ্যই করব। খুব সুন্দর ব্যবহার এবং খুব সুন্দর সার্ভিস, খুব যত্ন সহকারে সার্ভিস করানো হয়। এটা হচ্ছে টিভিএসের হেল্পলাইন 9830402681। যে কোনো প্রবলেমে সার্ভিস করার পরে আপনারা কল করবেন এবং আপনাদেরকে সাহায্য করা হবে। চলো বন্ধুরা, আমার তো সার্ভিস হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। বন্ধুরা সার্ভিস হয়ে গেছে, এবার আমি বাড়ির পথে যাচ্ছি। এই হলো আমার গাড়ি। গাড়ি চালাতে চালাতে কোনো ভিডিও আর করবো না।
ওকে টাটা বন্ধুরা।